আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার দেশি মুরগির মাংসের রেসিপি। আর এইভাবে রান্না করলে কিন্তু রমজানে সবাই একদম তৃপ্তি করে খাবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এ পর্যায়ে আমি মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। সবগুলো মাংস দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি রসুন। আমি রসুনগুলোকে কোয়া করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর শুকনো মরিচ মাঝখানে ভেঙে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। মুরগির মাংসে কিংবা যে কোনো মাংসে পরিমাণ মতো মশলা দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিব মরিচ গুঁড়া। ঝালটা বুঝে দেওয়ার চেষ্টা করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এ পর্যায়ে তেল দিয়ে দিব, তারপর কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে এ পর্যায়ে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু আমি আগে লবণ দিইনি, এখন তার লবণটা দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিব। আর পর্যাপ্ত লবণ দিতে হবে, আর পরিমাণ মতো লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লবণের উপর অনেকটা টেস্ট নির্ভর করে। এ পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে এভাবে কিছুক্ষণ ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। এ পর্যায়ে আমি কষিয়ে নিব, খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব আলু। আলু দিয়েও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আলু। আলু আমি কেটে নিয়েছি, কেটে আগের থেকে ধুয়ে নিয়েছি। চাইলে এটাকে ভেজেও নিতে পারেন, তবে আমি ভেজে নিইনি। এ পর্যায়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি মাংসের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছি, মাংসে আসলে গরম পানি ব্যবহার করলে টেস্টটা ভালো আসে। এ পর্যায়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটা একদম যখন কমে যাবে তখন কিন্তু আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আর মাঝে মাঝে আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপর আস্তে আস্তে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানি দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি ঝোলটা দিয়ে দিলাম। এ পর্যায়ে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস। আর এভাবে আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে খুবই টেস্টি হয়। আলু এভাবে দিলে, খুব ভালোভাবে কষিয়ে নিলে মাংসের যে টেস্ট সেটা কিন্তু আলুর মধ্যে চলে আসে, আর খেতে অনেক বেশি হয়। আলুগুলো সবাই খেতে খুবই পছন্দ করে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এই পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। খুব ভালোভাবে আর একটু ভালোভাবে রান্না হয়ে গেলেই কিন্তু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাঁচামরিচের যে এক্সট্রা ফ্লেভার থাকে সেটা কিন্তু মাংসের মধ্যে চলে আসে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
চুলাটা অফ করে দিয়ে তারপর ভাজা জিরার গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিরার যে এক্সট্রা ফ্লেভার থাকে সেটা কিন্তু আর নষ্ট হয়ে যায় না। চুলাটা অফ করে দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। আল্লাহ হাফেজ।